সে কি বাড়িতে নেই, এখন মজা করে পুষ্টিকর দুধ খাই। বাটু দিয়ে বন্ধুর কাছে মেসেজ পাঠিয়ে দিই, বন্ধু রেস্টুরেন্টে যাবো, আমরা বাইরে যেয়ে খাবো আজকে, আসো। কিরে শয়তান জেরিন আবার মেসেজ পাঠিয়েছে বাইরে যাওয়ার জন্য। দাঁড়া, তোর আগে বন্দি করেছি, তারপরে দেখি তুই বাইরে কেমন করে যাস। আমাকে যেতে দাও, দেখি আমি বাইরে যেতে চাই। আগে তালাটা খোলার ব্যবস্থা করে দিতে হবে, তাহলে বাইরে যেতে পারবো। ওকে বন্ধু, তালা খুলে ফেলেছি, এখন আমি আসতেছি বাইরে, তুই দাঁড়া বন্ধু। কেড়ে যাচ্ছি, তুই কিভাবে বাইরে যাস দেখি, আটকে আসছি তোরে, দাঁড়া। কিরে গেছি, তোর এত বড় সাহস হলো, তুই আমার হাত থেকে পালিয়ে যাচ্ছি। দাঁড়া, তোকে পরীক্ষা নেবো, যদি তুই পাস করতে পারিস তাহলে আমি তোকে বাইরে যেতে দেবো। ঠিক আছে, আমার কি করতে হবে বলো তুমি। এই কাটা ছবিগুলো মিলিয়ে সম্পূর্ণ ছবি তৈরি করে দিতে হবে, যদি পারিস তাহলে তোকে বাইরে যেতে দেবো। ঠিক আছে, আমি পারবো। ও হো, 7 মিনিট হয়ে গেল, অনেক কষ্ট হয়ে গেছে। ও হো জেসি, তুই এটা কিভাবে করলি?